Auzubillahiminash-shaytanir-rajim. Bismillahir-rahmanir-rahim. Welcome to Al Hilal School online class. My dear students, I hope you are all well by the grace of Allah. I am also well by His grace. Today, you will be very glad to know that we are going to discuss about most important grammatical topics, connectors, linkers, or sentence linkers. So, every student seems that it's so difficult for him or her, but please carefully follow my video and I think it will be easy for you. First, we have to know what is connectors or sentence connectors or linkers. Linkers অর্থ কি এবং কাকে বলে প্রথমে আমাদের সে বিষয়টা জানতে হবে। লিঙ্কার্স এর প্রাথমিক যে ধারণাটা সেটা হচ্ছে লিঙ্কার্স লিঙ্ক মানে হচ্ছে যুক্ত, লিঙ্ক মানে হচ্ছে যুক্ত, কানেক্ট অর্থ হচ্ছে সংযোগ। খেয়াল করো, যুক্ত আর সংযোগ একই। এবার দেখো সেন্টেন্স লিঙ্কার্স আর সেন্টেন্স কানেক্টরস মিন্স হচ্ছে সেন্টেন্সের সংযোগ অথবা যুক্ত। এখন এই কানেক্টরস কি করবে তাহলে? দুই বা ততোধিক সেন্টেন্সকে যুক্ত করবে, যুক্ত করে একটা সেন্টেন্সে রূপান্তরিত করবে। সেই সেন্টেন্সটাকে বলা হবে কমপ্লেক্স সেন্টেন্স অথবা কম্পাউন্ড সেন্টেন্স। তো আমরা আবার বলছি, কানেক্টরস কাকে বলে? কানেক্টরস হচ্ছে যে ওয়ার্ড, সেই ওয়ার্ডগুলো হবে কি, খেয়াল করো, কানেক্টরস মানে হচ্ছে কনজাংশন, বেশিরভাগই কনজাংশন। তারপরে আমাদের কোনো কোনো ক্ষেত্রে অ্যাডভার্বের ব্যবহার থাকবে বা অ্যাডজেক্টিভের ব্যবহার থাকবে, তবে মোস্ট অফ দ্য টাইম অধিকাংশ সবাই আমরা ব্যবহার করব কি, কনজাংশন, এবং থাকবেও কনজাংশন। তো কনজাংশনগুলো, যে কনজাংশন দ্বারা দুই বা ততোধিক সেন্টেন্সকে যুক্ত করা হয় তাকেই বলা হয় সেন্টেন্স কানেক্টরস। আবারও বলছি আমি, যে কনজাংশন দ্বারা দুই বা ততোধিক সেন্টেন্সকে যুক্ত করা হয় তাকেই বলা হয় সেন্টেন্স কানেক্টরস। খেয়াল করো, দুই বা ততোধিক সেন্টেন্সকে যুক্ত করা হয় তাকেই বলা হয় কি, কানেক্টরস। এবার দেখো একটা এক্সাম্পল দিই আমি। He was poor but honest. খেয়াল করো, এখানে একটা এক্সাম্পল দিয়েছি আমি, হি ওয়াজ পুর বাট অনেস্ট। সে হচ্ছে গরিব কিন্তু সৎ। খেয়াল করো, এই সেন্টেন্সটা দুইটা সেন্টেন্সকে যুক্ত করেছে। এই যে কনজাংশন বাট, এটা দুইটা সেন্টেন্সকে যুক্ত করেছে। কিভাবে যুক্ত করেছে দেখো, এই সেন্টেন্সটা ছিল হি ওয়াজ পুর, খেয়াল করো, বাট হি ওয়াজ অনেস্ট, কিন্তু দুইটা সেন্টেন্স, একটা হচ্ছে কি সে গরিব, একটা হচ্ছে সে সৎ। এই দুইটা সেন্টেন্সকে যুক্ত করেছে এই কনজাংশনটি বাট। সো এই বাটটি হচ্ছে কি আমাদের সেন্টেন্স কানেক্টরস। খেয়াল করবে সব সময় কতগুলো লিস্ট আছে আমাদের কনজাংশনের, সেই লিস্টগুলোর অর্থ যদি আমরা ভালোভাবে বুঝতে পারি তাহলে আমরা এই যে কনজাংশন ব্যবহার অথবা সেন্টেন্স কানেক্টর যে আছে সেগুলো আমরা খুব ইজিলি করতে পারবো। ফার্স্ট উই হ্যাভ টু নো দ্য লিস্ট অফ দ্য কনজাংশনস। আমাদের প্রথমেই কনজাংশনের যে লিস্ট আছে সেটার অর্থ সহকারে সেই লিস্টটা আমাদেরকে পড়তে হবে। যদিও আজকে ভিডিওতে সেই লিস্টটা দিতে পারবো না, অনেকগুলো লিস্ট আছে, সেগুলো আমরা আগামী দু একদিনের মধ্যেই লিস্টটা তোমাদেরকে আবার দিয়ে দেব। সেগুলো দেখে অর্থগুলো পড়ে নেবে, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। আমি আরেকটা এক্সাম্পল দিচ্ছি, খেয়াল করো। Though he paid more, he could not get A plus.
And students, follow the board, follow the example. Another important example for you. Though he read more, যদিও সে বেশি পড়েছিল, he could not get a plus, তারপরও সে a plus পায়নি। দেখো এখানে সেন্টেন্স ছিল দুইটা, একটা হচ্ছে he read more, সে বেশি পড়েছিল, আর একটা হচ্ছে could not get a plus, সে a plus পায়নি। আচ্ছা, এই দুইটা সেন্টেন্সকে যুক্ত করেছে একটা ওয়ার্ড, সেটা হচ্ছে কনজাংশন। সেই কনজাংশনটা কি আমাদের দো, খেয়াল করো দো। এবার দেখো এই দো দিয়েই আমরা দুইটা সেন্টেন্সকে যুক্ত করেছি। দো হি রিড মোর, হি কুড নট গেট এ প্লাস। আমরা ডেফিনিশনটা পড়ছি, একদম প্রাথমিক যে বিষয়টা সেই বিষয়টা খেয়াল করবে, সেই বিষয়টাই আমরা কিন্তু এখন পড়ছি। কারণ কোনো কিছু, কোনো টপিকস বা কোনো গ্রামাটিক্যাল কোনো কিছু বা কোনো ম্যাথ, যে কোনো বিষয় বুঝতে গেলেই তার প্রাথমিক ধারণাটা থেকেই আমাদেরকে শিখতে হবে। যদি আমরা ডেফিনেশনটা আজকে খুব ভালোভাবে শিখি, তাহলে পরবর্তী যে ক্লাসগুলো থাকবে সেই ক্লাসগুলোতে এর যে আলোচনা এবং আমি যেগুলো বোঝাবো তোমরা ক্লিয়ারলি বুঝতে পারবে। সো মাই ডিয়ার স্টুডেন্টস, খেয়াল করো, দো হি রিড মোর, হি কুড নট গেট এ প্লাস, যদিও সে বেশি পড়েছিল তারপরও সে কি এ প্লাস পায়নি। হ্যাঁ, এখানে আমাদের দেখো দুইটা সেন্টেন্সকে যুক্ত করেছে একটা কনজাংশন, সেটা হচ্ছে কি দো। তাহলে আমরা আমাদের যে ডেফিনেশন আছে কানেক্টরসের, আবারও বলছি দেখো, দুই বা ততোধিক সেন্টেন্সকে যে কনজাংশন বা অ্যাডভার্ব অথবা অ্যাডজেক্টিভ যুক্ত করবে, তবে সবসময় বলছি বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের কনজাংশন থাকবে, যে কনজাংশন যুক্ত করবে তাকেই বলা হবে সেন্টেন্স কানেক্টরস অর লিঙ্কার্স। কারণ কি, তারা সেন্টেন্সকে কানেক্ট করে, এই জন্য কানেক্টরস বলা হয়। মানে সেন্টেন্সকে যুক্ত করে, দুইটা সেন্টেন্সকে একটা সেন্টেন্সে তৈরি করে, এই জন্য একে বলা হয় কানেক্টরস অথবা লিঙ্কার্স। আবারও বলছি, তোমার যখন পরীক্ষায় থাকবে এরকম একটা প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজে আমাদের এই লিঙ্কার্স গুলো বসাতে হবে। সবাই যারা এই বছর ক্লাস 9-এ, তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, তারা হয়তো বা প্রথমেই ভাবে যে এটা তো অনেক কঠিন। আসলে কঠিন কিছু না, এই লিঙ্কার্স বিভিন্ন ওয়েতে হতে পারে, যে এখানে যে শুধু দো হবে তা না, এখানে অল দো হতে পারে। মানে কিছু কিছু ক্ষেত্রে আছে দেখবা তুমি অনেক সময় একই লিঙ্কার্স বসবে, অ্যাজ হতে পারে, সিন্স হতে পারে, তারপর হোয়েন হতে পারে। সে বিষয়গুলো খেয়াল করবে, এবং অর্থ মেললেই হচ্ছে আমাদের, কোনো সেন্টেন্সের অর্থ যদি মেলে তাহলেই সেটা লিঙ্কার্স। এর মধ্যে ঘাবড়ানোর বা ভয় পাওয়ার কিছু নাই যে আমার হলো না, না হলো, শুধু আমাদের অর্থটা যেন ঠিক থাকে। অর্থ জানি এরকম না হয় যে বৃদ্ধ লোকটি এতই দুর্বল যে আমি হাঁটতে পারি না। মানে খেয়াল করবে যে বৃদ্ধ লোকটি এতই দুর্বল যে আমি হাঁটতে পারি না, এরকম যদি না হয় তাইলেই হচ্ছে আমাদের। কারণ হচ্ছে এমন সেন্টেন্স আমরা লিখবো, যেমন তুমি যদি লিখতা দো হি রিড মোর, খেয়াল করো, তুমি যদি লিখতা এইখানে দো না লেখা, বা এইখানে যদি লিখতা দো হি রিড মোর, হি কুড গেট এ প্লাস, নটটা না দিতা, তাহলে অর্থ কি হলো দেখো, যদিও সে পড়েছিল, বেশি পড়েছিল, তবুও সে প্লাস পেয়েছিল। এই সেন্টেন্সের কোনো ভিত্তি নেই, এই সেন্টেন্সের কোনো অর্থ নেই। সুতরাং আমাদের লিঙ্কার্স করার জন্য ফার্স্ট উই হ্যাভ টু নো দা meaning of the list of conjunction, then we will try to use linkers in the sentence. First I will request you to know the meaning of some important conjunction. After that we will try to change or to complete the passage connectors. তারপরেই আমরা একটি প্যাসেজের মধ্যে যে কানেক্টরস থাকবে সেগুলো আমরা চেষ্টা করব বোঝার জন্য বা কমপ্লিট করার জন্য। মাই ডিয়ার স্টুডেন্টস, আমি আজকে যে তোমাদের ক্লাসের মধ্যে যে বিষয়টা বললাম, ডেফিনিশনটা খুব ভালোভাবে, আশা করি এটা খুব ভালোভাবে অবজার্ভ করবে। আচ্ছা, আমি এর এখন আমাদের কানেক্টরসের আসলে বেসিক্যালি কোনো রুল নেই, খেয়াল করো, এটা হচ্ছে সম্পূর্ণ তুমি যতই বেশি ওয়ার্ড মিনিং জানবে, যতই বেশি কনজাংশনের ব্যবহার জানবে, তুমি ততই বেশি এই কানেক্টরসকে কমপ্লিট করতে পারবে। তো আমি আজকে প্রথমে যে আমাদের একটা সর্বপ্রথম যে বিষয়টা সেইটা নিয়ে আমি একটু আলোচনা করি। আমরা রুল নাম্বার 1ও বলতে পারি, বা স্বাভাবিকভাবে আলোচনার প্রথম ধাপও বলতে পারি। তো এই যে রুল নাম্বার 1-এর মধ্যে আমরা আজকে শিখবো, যে প্রথমে আমরা যে রুলটা শিখবো সেটা হচ্ছে ঘটনার ক্রম। খেয়াল করো, ঘটনার ক্রম বা ধারাবাহিকতা জন্য একটা ঘটনার পর আর একটা ঘটনা, একটা ঘটনার পর আর একটা ঘটনা,
তারপরে কি এই যে একটা ঘটনার ক্রম বিকাশ, ধারাবাহিকতা, এই ধারাবাহিকতা বোঝাতে যে লিঙ্কার্স গুলোকে ব্যবহার করা হয়, খেয়াল করো, ধারাবাহিকতা বোঝাতে যে লিঙ্কার্স গুলো ব্যবহার করা হয় সেইগুলো সম্পর্কে আমরা আজকে লিখবো এবং একটা উদাহরণ দিয়ে আমাদের আজকের ক্লাসটি শেষ করব। প্রথমেই দেখো, ঘটনার ধারাবাহিকতায় প্রথমেই আমরা যে ব্যবহারটা যে কনজাংশন গুলো ব্যবহার করি সেটা হচ্ছে কি ফার্স্ট। খেয়াল করো, FIRST ফার্স্ট, এরপরে আছে ফার্স্টলি, অ্যাট ফার্স্ট। তুমি শুধু ফার্স্টটা পড়ে মনে রাখবা, ফার্স্টলি, অ্যাট ফার্স্ট। খেয়াল করো, এই গেল প্রথম যে বিষয়টা। আরো আছে এই ফার্স্ট, অ্যাট ফার্স্ট, তারপর ফার্স্টলি, অ্যাট দ্য বিগিনিং। খেয়াল করো, অ্যাট দ্য বিগিনিং, অ্যাট দ্য বিগিনিং। খেয়াল করো, অ্যাট দ্য বিগিনিং, অ্যাট দ্য ফার্স্ট গ্লান্স। আমি আবারও বলছি, প্রথম মানেই হচ্ছে ঘটনার ক্রম, অর্থাৎ প্রথমে কি হয় সেটা। তাইলে কি অ্যাট দ্য বিগিনিং, তারপরে যদি আমরা লিখি অ্যাট দ্য ফার্স্ট গ্লান্স, সেটা হবে অ্যাট দ্য ফার্স্ট প্লেস, প্রথমে অ্যাট দ্য ফার্স্ট গ্লান্স। খেয়াল করো, অ্যাট দ্য ফার্স্ট প্লেস। মাই ডিয়ার স্টুডেন্টস, ফলো ইট, ঘটনার ধারাবাহিকতা বোঝাতে তুমি যদি বলো যে সকালে প্রথমে আমি ঘুম থেকে উঠেছিলাম, খেয়াল করো, তারপরে আমি ফ্রেশ হয়েছিলাম, তারপরে আমি নামাজ পড়েছিলাম, তারপরে আমি কিছুক্ষণ হাঁটতে গিয়েছিলাম, এরপরে আমি পড়তে, এই যে প্রথমে, সেকেন্ডলি, থার্ডলি, ফোর্থলি, এন্ড দেন আফটার দ্যাট, এটাই হচ্ছে ঘটনার ক্রম বিকাশ অথবা ঘটনার ধারাবাহিকতা। তো প্রথম যে বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে যে এই যে বিষয়গুলো, ফার্স্টলি, অ্যাট ফার্স্ট, অ্যাট দ্য বিগিনিং। খেয়াল করো, অ্যাট দ্য ফার্স্ট প্লেস, অ্যাট দ্য ফার্স্ট, at the first place, at the first glance, at the first glance, at the first glance। আচ্ছা, এই যে বিষয়গুলো আমরা এখানে ব্যবহার করলাম, যে প্রথমে ঘটনার যে প্রথম শুরুতে যে বিষয়গুলো থাকবে সেইগুলোর ক্ষেত্রে আমরা সাধারণত এই কানেক্টরস গুলো ব্যবহার করব। at the first time, at the first glance, at the first day। এরপরে আমাদের খেয়াল করো, দ্বিতীয়তে যে বিষয়গুলো আমরা ব্যবহার করব সেটা হচ্ছে সেকেন্ড, SECOND, সেকেন্ড, সেকেন্ডলি। খেয়াল করো, সেকেন্ড, সেকেন্ডলি। তারপরে তৃতীয়তে আমরা যেগুলো ব্যবহার করব, থার্ড, থার্ডলি, এরকম ফোর্থ, ফোর্থলি, ফিফথলি। এর পরে আর কানেক্টরসে যায় না প্যাসেজ ন্যারেশনে, সেকেন্ড, সেকেন্ডলি, থার্ড, থার্ডলি। এরপরেই খেয়াল করো, আমরা যখন সেন্টেন্সের মধ্যস্থে চলে যাব, সেন্টেন্সের যখন মাঝখানে আমরা চলে যাব, তখনই হবে কি অ্যাট দ্য বিগিনিং, সরি, অ্যাট দ্য মিডল, অ্যাট দ্য মিডল, মাঝখানে, অ্যাট দ্য মিডল, মধ্যমে। এই যে বিষয়গুলো ঘটনার ক্রম বিকাশ, এই ক্রম বিকাশগুলো তোমাদের অবশ্যই কি মনে রাখতে হবে। একটা হচ্ছে কি ইন বিটুইন, আমি আবার বলছি, দেখো, ইন বিটুইন, ইন বিটুইন, এই যে আর মানে খেয়াল করো, ইন বিটুইন, মধ্যে, সেন্টেন্সের মাঝখানে আমরা যে ওয়ার্ডগুলো অনেক সময় ব্যবহার করি, ইন দ্য মিডল অফ, ইন দ্য মিডল অফ। খেয়াল করো, এই যে শব্দগুলো আমরা ব্যবহার করি এটা হচ্ছে সেন্টেন্সের মাঝখানে, যে ইন দ্য মিডল, মাঝখানে, উই স্টপড আওয়ার জার্নি, আমরা আমাদের জার্নি বন্ধ করলাম। খেয়াল করেছো সেন্টেন্সটা কি রকম হলো, ইন দ্য মিডল, কমা, উই স্টপড আওয়ার জার্নি, আমরা আমাদের জার্নি বন্ধ করেছিলাম, এন্ড ওয়েন্ট টু এ শপ, এবং একটি দোকানে গিয়েছিলাম, সো দ্যাট উই ক্যান গেট সাম ফুড, যাতে আমরা কিছু খাবার পাই। আচ্ছা, এই যে ইন দ্য মিডল, তারপরে হচ্ছে ইন বিটুইন, এটাকে মাঝখানে, একদম খেয়াল, শেষ প্রান্তে যখন আসবো তখনই আমাদের লিখতে হবে কি ইন দ্য এন্ড, ইন দ্য এন্ড, অথবা ইন এন্ড, অথবা এট লাস্ট, এট লাস্ট। খেয়াল করো, ইন এন্ড, ইন দ্য মিডল,
তারপরে ইনফাইন উপসংহারে, ইনফাইন, তারপর হচ্ছে ফাইনালি, ফাইনালি। আর এই যে বিষয়গুলো হচ্ছে ঘটনার ক্রম বিকাশ বা ধারাবাহিকতা অর্থে আমরা এগুলোকে ব্যবহার করব। আচ্ছা, এখন দেখো এই যে প্রথম রুলটা আমি আলোচনা করলাম, তোমরা অনেকটা বুঝতে পেরেছো যে প্রথম যে ঘটনার ক্রম বিকাশ, এই যে প্রথম যে রুলটা, এই রুলটা দিয়ে আমি একটি প্যাসেজ আকারে একটি উদাহরণ দেই, তুমি তাহলেই বুঝতে পারবে যে কি হবে। ড্যাশ আই ওয়েন্ট টু স্কুল। খেয়াল করো, আমি স্কুলে গিয়েছিলাম। ড্যাশ আই এন্টার ইনটু মাই প্রিন্সিপাল রুম। দেখো লেখাটা বোঝা যাচ্ছে না। I entered into my principal sir's room. খেয়াল করো, dash I went to school, dash I entered into my principal's room, dash I meet my, আমি কিন্তু ঘটনার ক্রম বিকাশ সম্পর্কেই তোমাদেরকে ধারণাটা দিচ্ছি। ড্যাশ আই মিট মাই ফ্রেন্ডস, ড্যাশ উই enjoyed our class teacher MOSHAREF sir's lecture. My dear students, follow the board. আমি এখানে একটি এক্সাম্পল দিয়েছি তোমাদের ঘটনার ক্রম বিকাশ সম্পর্কে। আশা করি এই যে এক্সাম্পলটা, এটা যদি তোমরা সুন্দর করে বুঝতে পারো তাহলে তোমরাই ইজিলি এই কানেক্টরসের অর্থ বুঝবে এবং তোমরা নিজেরাও এরকম কানেক্টরস তৈরি করতে পারবে, বা কোনো বইয়ের প্যাসেজ যে আসে কানেক্টরসে সেটাও তোমরা পূরণ করতে পারবে। তো এখানে দেখো, খেয়াল করো, প্রথমেই বলা হয়েছে আই ওয়েন্ট টু স্কুল, তাইলে আমাদের যে আমি যে কানেক্টরসের লিস্ট দিয়েছি সেটাই হচ্ছে কি অ্যাট ফার্স্ট। খেয়াল করো, অ্যাট ফার্স্ট, FIRST, অ্যাট ফার্স্ট আই ওয়েন্ট টু স্কুল, প্রথমে আমি স্কুলে গিয়েছিলাম। খেয়াল করো বিষয়টা কি, অ্যাট ফার্স্ট প্রথমে আই ওয়েন্ট টু স্কুল, আমি স্কুলে গিয়েছিলাম। দেখো তারপরে, খেয়াল করো, তারপরে আমি প্রিন্সিপাল স্যারের রুমে ঢুকেছিলাম। তাইলে হবে কি, তারপরে ইংরেজি কি, দেন। Then I entered into my principal sir rooms, তারপরে আমি আমার প্রিন্সিপাল স্যারের রুমে ঢুকেছিলাম। তারপর দেখো, এই তারপরে যখন দেন অর্থ, তারপরে আফটার দ্যাট হচ্ছে দেনের পরের অংশ, যে তারপরে। তাহলে কি, আফটার দ্যাট আই মিট মাই ফ্রেন্ডস, খেয়াল করো, আফটার দ্যাট
I meet my friends. তারপরে আমি আমার বন্ধুদের সাথে সাক্ষাৎ করেছিলাম। তারপরে আমি আমার বন্ধুদের সাথে সাক্ষাৎ করেছিলাম। খেয়াল করো। আর এর পরে যে লাইনটা হচ্ছে যে এটা তুমি যা দাও, দেখো শেষের লাইন, at the end, in fine, last, at last, lastly, in fine। খেয়াল করো, যে সেন্টেন্সটা দেব সেটাই হবে। তারপরে কি, তাহলে আমরা এখানে লিখতে পারি কি, at the end, at the end। দেখো, at the end we enjoyed our class teacher মোশাররফ স্যার lectures। তারপরে আমরা আমাদের ক্লাস শ্রেণী শিক্ষক মোশাররফ স্যারের যে লেকচার দিচ্ছিলেন সেগুলো উপভোগ করেছিলাম। তাহলে এই যে ঘটনা, আমি স্কুলে গিয়েছিলাম, প্রিন্সিপাল স্যারের রুমে গিয়েছিলাম, তারপরে আমার বন্ধুদের সাথে সাক্ষাৎ করেছিলাম, একদম শেষে তাদেরকে নিয়ে, অর্থাৎ লাস্টলি আমরা তাদেরকে নিয়ে মোশাররফ স্যারের লেকচারটি উপভোগ করেছিলাম। তো মাই ডিয়ার স্টুডেন্টস, আই হোপ, আমি আশা করি তোমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। তারপর বাসে একটু প্র্যাকটিস করবে। আমি এরপরে যে ভিডিওটা দেব সেখানে আরো দুইটি রুলস সম্পর্কে আলোচনা করব। আমি আবারও বলছি যে আমাদের প্রথমেই এই প্যাসেজটার অর্থ যদি আমরা বুঝতে পারি তাহলে আমি এটা এই ক্যারেক্টারসটা পূর্ণ করতে পারবো। তো ফার্স্ট উই হ্যাভ টু নো দ্য মিনিং অফ দ্য প্যাসেজ এন্ড মিনিং অফ দ্য সাম ইম্পর্টেন্ট কনজাংশনস। আজকে এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।